তোমারে চিনি জানি তো তোমার কোনো বিপদ হইলে কি আমি বই থাকুন নি না হে তুমি বইয়ে থাকবে না হে মুই জানি কিন্তু হের পরেও তো কত রমের কথা থাকে না তা তো তুমি কও তুমি মরে আসলে বুঝলা না বুঝবা এদিন বুঝবা এদিন মরে পাইবা না আরে দাও না তোমার হাতটা একটু মোরদারে দাও না একটু স্পর্শ করি মোর মনের গহিনে দক্ষিণা বাতাস লাগাই কোনো দরকার নাই জেনে আসো হেননে থাকো হাই যেরমের আসি হেরমেরই তো থাই হাতেও তো কোনো লাভ হয় না হিয়েন আয় কি জানি হিয়েন তোমার ব্যাপার আর কি আরে গঙ্গা মাইয়া বোঝে না তোমারও অনেক কিছু মুই তোমারই তো গোলাম মাওলা আরে পড়লে মানুষ একটু আবল তাবল এরমের হয় এখন বিষয় না শোনো আগে তোমার সারা যে এক মিনিটও থাকতে পারি না মুই তোমার দ্বারা যে কালে থাই এই কালে একসের ভালো থাকি আর যে কালে তোমার দ্বারা আমি থাকতে পারি না এই কালে বুকের ভিতরটা ভাঙ্গা সুর মার হয়ে যায় তারপরও তোমার বুঝাতে পারি তো এখনো সুইটি মুই অন্য কারো লাহান না যে তুমি থাকার সময় থাকলা আর যে কালে থাকবো না এই কালে তুমি তোমার বুঝে যাও নাই জানি চলো জানো ছুটি রকম জানে তোর এই মনের গহিনে কেডা বাস কর হে রব্বুল আলামিন হে রব্বুল আলামিন সবই তোমার কৃপা সবই তোমার কৃপা তুই আসলে হয় মুই পাগল মুই তোমার লাইগা পাগল মুই তোমার ভালোবাসার লাইগা পাগল মুই তোমার হইতে চাই এর লাইগা পাগল কেউ যদি কেউ যদি মরে এই পুরা পৃথিবী মরে লেগা দেয় যে তোমার সারানের লেগা খেতাও কাম হইবে না বলতো কাম হইবে না বাবা বাবা তুগু দিকি লাইভ সিনেমা চলতে আছে বুঝলাম না এ হালার কলা এ হালার কলা এ তোর কি হাঙ্গটা দিন কোন কাম কাজ দেয় হ্যাঁ জেনে যাই হ্যাঁ
হেই নাই তুই বড় আয় একটা ইস্যু আর বড় বুঝলাম না তো কি আরে তুই সুপ্তা কইছাই সুত থাকো কি মোরা দুইজন দেখা লাইছে না কথাটা কই যাই বামা ঢুকাই দে আসুক্কা কি সমস্যা কি জিজ্ঞেস করো তুই সমস্যা কি আয় বন্ধু এনে বল আবার বইতে কইতে আছে বন্ধু তুই গল্প লিখতে আইসো তুই এতই গল্প লিখতে পারো তুই এনে টেলিভিশনে যাই গল্প লেখ হালা ব কলম মূর্খ হালার বলা এ কয়েন নিতে ব লিখতে যাই কলম বাঙ্গাতে দশটা গল্প লিখবে আচ্ছা মাওলা তুই মাসুদে দেখলে ইচ্ছা খিফিজও কিনলেই কও চাই হ্যাঁ তোমার বন্ধু কেন বন্ধু না বন্ধু না হালার বালা শত্রু নিজে একটা প্রেম করতে পারে না কিনলে কে করতে পারে জিজ্ঞাসা করো কিনলে কে করতে পারে না হালে একটা বদমাইশ হালে একটা রু হালে একটা কি কমু এক কিছু করতে পারবো না হালে এত সিটার নিজে একটা প্রেম করতে পারে না তোমার আর মোর প্রেমের বুঝতে একটা গিট্টু লাগা গিট্টু হলার পর হালা এ কুত্তা কামড়ায় নাকা হলারে কুত্তা কামড়ে ডাকা ঠিক মাত পাচ্ছি না বন্ধু আমি ঠিক মানে একসাথে একশো আমি না তার লগে দেখা করে হালার পালা কো দুইটার আগা খানা মুতা খানা একলগে দুইটার বাপ একলগে হ্যাঁ বর হাত আর আমার হাত মিলাইয়া ওরে যদি মুরগিলাম ছেড়তে পারতাম খেলে একটু শান্তি পাইতাম হালার পালা এ মাওলা মাওলার নায়ক সাজার লাগি চিন্তাই করাইছে সালমান রে দিয়া মাওলা হাসা কথা না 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 সৈদি কখন সত্য না মুই জীবনে যদি একটা সত্য কথা কই থাই হলে এইটাই সত্য তোমার ভালোবাসি একটা কথা হলো এই এই হালার পালা মাসুদা আর ওই সালমান না এই দুইটাই মিললা যে মরা কতবার কেমনেতে আইছে হ্যাঁ তুমি বিশ্বাস করবা না সৈদি বিশ্বাস করবা না এ বন্ধু এর আগে কি মৌসুমীর কেসটা কি আমি মিথ্যা মাত পাচ্ছিলাম না এ হালার পালা তোর চোখ মিথ্যা তোর মাথা মিথ্যা তোর সব মিথ্যা সব কিছু মিথ্যা হালার পালা তোরে যদি মুই একবার বাদে পাই না সদে আসলে সব কুশল করে লম মাওলা অন সময় আছে তাতে স্বীকার করিয়ালা কি শিকারটা কি হন মুই একটা দিন শিকার হতে পারি মুই তোমার ভালোবাসি এর সত্য আর কিছু নাই মাওলা জিয়েন কই রণতাতে হিয়েন কর ছুটি তুই মরে সেন এ হালার বল একটা হিজাল লগে প্রেম হরে মাত পাতিও না অত মাত পাতিও না আমার লগে তোমার মতো কি তামি নিন্ন সেলি লাগিতা এই কে জাটা তো নিন্ন সেলি হে বল নাই ও কোন ভুল লাই গোল লাপি হায় মুই রই লা রে এসু এসু কে আরে রে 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 আপনি আমাকে আপনি আপনি বলছেন কেন তুমি আমাকে চিনতে পারছো না মাসুদ আমি তোমার লাল গোলাপ গোলাপি ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে কোন
বাকি কিছু নাহি আমার, তুমি আমি দুজন মিলে সাজাই বসুকে সংসার, সাজাই বসুকে সংসার, তোমারে পাইলে সুখী, তোমারে পাইলে সুখী হই বলে এসো এসো বুকে রাখ, ও তোরে এসো এসো বুকে রাখ, thank you.